অনেক অনেক দিন আগের কথা। নীল নদী আর সবুজ পাহাড়ে ঘেরা এক আশ্চর্য রাজ্য ছিল, নাম হাসিনগর। রাজ্য ভরা ফুল, ফল, পাখির গান। কিন্তু এক জায়গায় ছিল ভয়ানক অভাব, হাসির। সেই রাজ্যের রাজা বিমন বিক্রম, ন্যায়পরায়ণ, বীর, কিন্তু ভীষণ গম্ভীর মানুষ। লোকজন বলতো রাজা মশাই নাকি জন্ম থেকেই কপালে ভাঁজ নিয়ে জন্মেছেন। দরবারে সবাই চুপচাপ, যেন বরফের মূর্তি। কেউই রাজাকে হাসাতে পারে না, না নাচে, না গানে, না কৌতুকে। এমনকি দরবারের তোতা পাখি তুতুবাবুও তার নিজের নাম শুনে হাসে না। অবশেষে রাজা ঘোষণা দিলেন, যে আমাকে হাসাতে পারবে তাকে দেব অর্ধেক রাজ্য, আর যে ব্যর্থ হবে তার গোঁপ কামানো হবে রাজদরবারে। পুরো রাজ্যে হইচই পড়ে গেল। রাস্তায় ঘোষণা ঘুরছে, হাসি আনো, গোঁফ বাঁচাও। এই খবর ছড়িয়ে পড়ল দূর গ্রামের এক দুষ্টু বুদ্ধিমান লোকের কানে, গোপাল ভাঁড়। গোপাল হেসে বলল, রাজা হাসে না, তাহলে তো ওর রাজ্যে বৃষ্টি পড়ে না। চলো একটু রোদ ঝরাই। সে পুরনো ছেঁড়া ছাতা, লাল গামছা আর বাঁশি নিয়ে রওনা দিল হাসিনগরের প্রাসাদের পথে। রাজপ্রাসাদের ভেতর সোনার সিংহাসনে বসে আছেন রাজা। মুখে অভিমান, চোখে এক চিলতে গম্ভীরতা। দরবারে পাখাও নড়ে না। হঠাৎ দরজা খুলে ঢুকে পড়ল গোপাল। কাঁধে বাঁশি, হাতে এক বস্তা, চোখে দুষ্টু হাসি। রাজা বললেন, এই তো সেই গোপাল ভাঁড়। শুনেছি মুখে হাসি, মনে আগুন। গোপাল নমস্কার করে বলল, রাজামশাই, শুনেছি আপনি হাসলে সূর্য ওঠে, তাই আজ ভোর করতে এসেছি। রাজা ঠোঁট বাঁকিয়ে বললেন, ভোর তো রোজই হয়। গোপাল হেসে বলল, হ্যাঁ, কিন্তু আজকের ভোরে পাখিরাও হেসে গাইবে, কারণ আজ রাজা হাসবেন। রাজা বললেন, তাহলে শুরু করো, মনে রেখো গোঁফ কিন্তু খুব প্রিয়। গোপাল বস্তার মুখ খুলল। ভেতর থেকে বেরোলো এক ছোট্ট গাধা, মাথায় মুকুট, গলায় মালা, নাকে সোনার নথ। দরবারে ফিসফাস, ওরে বাবা, এ আবার কোন রাজপুত্র? গোপাল গম্ভীর মুখে বলল, রাজামশাই, এ গাধারাম। ও কথা বলে না, কিন্তু রাজাদের মতো অনেক সময় চুপ থাকে। দরবার ফেটে পড়ল হাসিতে, কিন্তু রাজা মুখ গুমড়া করেই রইলেন। তখন গোপাল গাধার মাথায় রাজমুকুট পরিয়ে নিজে নিজে বসে বলল, এখন থেকে ও রাজা, আমি প্রজা। হে রাজা গাধারাম, আদেশ দিন, আজ সবাই হাসবে। গাধা চেঁচিয়ে উঠল, হি হা। গোপাল বলল, আদেশ পেলাম, হাসতে হবে। এবার দরবার ফেটে পড়ল হাসিতে। মন্ত্রীরা, প্রহরীরা, এমনকি দরবারের পাখিরাও হাসিতে যোগ দিল। রাজা প্রথমে অবাক, তারপর ধীরে ধীরে তার মুখের ভাঁজ খুলে গেল, আর হঠাৎই রাজা হো হো করে হেসে উঠলেন। চোখে জল, মুখে আলো, যেন রাজ্যের সূর্য ফিরে এলো। রাজা বললেন, গোপাল, তুমি শুধু আমাকে হাসাওনি, আমার মন খুলে দিলে। আজ বুঝলাম হাসি হলো রাজ্যের আসল ধন। তখনই রাজা ঘোষণা করলেন, আজ থেকে হাসি হবে রাজ্যের প্রথম আইন। যে কাউকে কাঁদাবে তাকে গোপাল হাসাবে। রাজ্যের নাম বদলে গেল। হাসিনগর হলো হাসির রাজ্য। সেই দিন থেকে প্রতি বছর পালিত হয় হাসি উৎসব। রাজা, প্রজা সবাই গল্প বলে, গান গায়, নাচে আর হাসে, যেন পুরো রাজ্য ভরে ওঠে আনন্দের আলোয়। শিক্ষা, হাসি হলো মানুষের সবচেয়ে বড় আশীর্বাদ। টাকা, মান, রাজত্ব সব হারালেও কিছু যায় না, কিন্তু যে হাসি হারায় সে মন হারায়। তাই মনে রেখো, যে হাসে সেই রাজা, আর যে হাসায় সেই মহারাজা।